ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমি আবার কাপ চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসছি। ঠিক আছে, স্টার্ট। জল খাই। এটা হলো ভমিটিং চ্যালেঞ্জ ভিডিও। দুই একসঙ্গে নিয়ে চলে আসছে, কাপ অ্যান্ড ভমিটিং। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। হ্যাঁ, অবস্থা খারাপ। ঠিক আছে, বমি করেছি।